তিন সহকর্মীর মৃত্যু দেখেছেন খুব কাছ থেকে। নিজে পা আর কোমর ভেঙে পড়ে আছেন হাসপাতালের বেডে। বলছি নির্মাণ শ্রমিক সাইদুল ইসলামের কথা। ঘটনা 22 জুনের। বাঁশের তৈরি মাচার উপর দাঁড়িয়ে 5তলা ভবনের প্লাস্টারের কাজ করছিলেন সাইদুল ইসলাম ও তার 3 সহযোগী। হঠাৎ ভেঙে পড়ে বাঁশের মাচা, নিচে পড়ে সাইদুল বেঁচে গেলেও মারা যান 3 জন। নির্মাণ শ্রমিকদের গল্পটা একই রকম। মৃত্যু ঝুঁকি নিয়ে কাজ করতে হয় প্রতিনিয়ত। হেলমেট, প্রোটেকশন বেল্ট বা অন্য কোনো নিরাপত্তা উপকরণ ছাড়া কাজ করতে হয় তাদের। আমার ছেলে তো রাজমিস্ত্রি কাজ করতো, মাছা বান্ধা কাজ করে। এরপরে 60 জন ছিল তারা এই মাথার ভিতরে আর কি চিরায় পড়ে গেছে। মালিকে হোক, কোম্পানির কাছ থেকে হোক, আমাদের যে জিনিসটা নেওয়ার দরকার জরুরি বা যেভাবে আমাদের হুঁশিয়ারি করে কাজ করার দরকার, সেই জিনিসটা আমরা চেয়ে নেব। অবশ্যই একটা শ্রমিককে তার সুরক্ষা বেল্ট থাকতে হবে, সেফটি বেল্ট। সেফটি বেল্টটা যদি থাকে তাহলে তার এই দুর্ঘটনা যদি রশি ছিঁড়েও যায় তাহলে সে কমপক্ষে ঝুলে থাকতে পারবে। কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজ বিলসের তথ্য অনুযায়ী গত এক যুগে নির্মাণ দুর্ঘটনায় নিহত হয়েছেন প্রায় 1,500 শ্রমিক। আহতদের সঠিক কোনো পরিসংখ্যান নেই। যারা বেঁচে যান তাদের বেশিরভাগ শ্রমিককেই বরণ করতে হয় পঙ্গুত্ব। তারা নানা সময়েতেই ঝুঁকির মধ্যে কাজ করে এবং তারা দুর্ঘটনার শিকার হয়। এর মধ্যে অনেক শ্রমিক মৃত্যুবরণ করে, অনেকে স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করে। গত এক যুগে 1356 জনের যে হিসাবটি করা হয়েছে, প্রকৃত অবস্থা বা প্রকৃত সংখ্যাটি তার চাইতেও অনেক অনেক বেশি। দুর্ঘটনার কারণ হিসেবে আইনের প্রয়োগ না থাকাকে দুষলেন বিশেষজ্ঞরা। তারা বলছেন খরচ কমাতে আইনের তোয়াক্কা করছেন না মালিকরা। মঞ্চে বসে তারা কাজ করছে বা দাঁড়িয়ে কাজ করছে, এইখানে কিন্তু আমরা দেখি অনেক সময় বাঁশ দিয়ে, দড়ি দিয়ে তৈরি করছে এবং দড়ির যে আসলে স্ট্রেংথ বা মজবুত হওয়ার কথা ছিল সেটাও থাকছে না, ছিঁড়ে কিন্তু অনেক সময় শ্রমিকরা পড়ে যাচ্ছে। তো সেখানে আসলে যে ব্যয় সংকোচন করতে গিয়ে যারা নির্মাণ শ্রমিক আছে তাদের জীবনকে কিন্তু তারা ঝুঁকিতে ফেলে দিচ্ছে। যাদের হাত ধরে গড়ে উঠেছে এই সভ্যতা, তাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করার তাগিদ বিশেষজ্ঞদের। মাইনুল হাসান, সময় সংবাদ, ঢাকা।